ময়না, মনে করুন যায় না আসলে কোনো বেহেশত নাই, দুজক নাই, তোমার আমার মাঝে কেউ নাই। আছে খালি একটা আসমান, লাল নীল 7 রঙা আসমান। মনে করুন যায় না, মনে করুন যায় না আসলে কোনো দেশ নাই, কোনো বর্ডার নাই, কাঁটাতারের বেড়া নাই, কোনোখানে কোনো দুঃখ নাই। এরকম কি ভাবার যায় না? এরকম কি মনে করুন যায় না? মনে করুন যায় না খালি আজকের জীবনটাই বাঁচতাছি, আইজের জীবনটাই হাসতাছি, খেলতাছি, কামতাছি। এরকম কি মনে করুন যায় না? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন। তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানি না। হয়েছে মলিন চক্ষু, এই ছিঁড়ে গেছি, ফিরে গেছি। পৃথিবীর পথে হেঁটে হেঁটে কত দিন রাত্রি গেছে কেটে। কত দেহ এলো গেল, হাত ছুঁয়ে ছুঁয়ে দিয়েছি ফিরা এসব। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া নক্ষত্রের তলে বসে আছি। সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড়, রাত্রি আর দিন। তোমারও একা আমি, নিজের ছায়ার মতো, শূন্যতার মতো, আজীবন সাজাপ্রাপ্ত, দণ্ডপ্রাপ্ত আসামির মতো। বড় একা আমি, বড় একা। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই সে কথা আজও বলিনি। কিন্তু আমি জেলে যাবার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছি পৃথিবী। আর আমি বারংবার সেই একই কথা বলছি, জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদের জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতোই সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে কেবল তাদের জীবন কথা। আর ধরো জেলখানায় কাটানো 10টা বছর শুধুমাত্র কথার কথা, শুধুমাত্র কথা। তুমি কি মনে করো সবই তোমার জানা? এরা কি তোমার বাচ্চাকালের নায়ক গুলারে বিশ্বাসে বদলাইয়া দিছে? গাছপালা কাইরা নিয়ে ধরাইয়া দিছে এক গাদা গরম ছাই। তাইলে তুমি কইতাছো তুমি জানো, তুমি জানো বেহেশত থেকে দুজক পর্যন্ত দুঃখের নীল আসমান। একটা সবুজ ঘাসের মাঠে কি কইতে পারলাম স্মৃতি হইয়া পয়রা থাকা রেল নামের কষ্ট থাকা, তার ভিতরে থেকে হাসি দেখতে ফিরাম। আমি কেমনে যে কই তুমি যদি এখানে থাকতা। প্রেম হচ্ছে সেই জেহের মাখানো খঞ্জর। প্রেম হচ্ছে সেই জেহের মাখানো খঞ্জর, যা তোমার কলিজায় বিধে আছে। আর তুমি তরপাতে তরপাতে নিজের মৃত্যু কামনা করছো, কিন্তু মরছো না। অথচ প্রেম বলতে আমি বুঝেছিলাম ইনসাফ, যা আমায় এনে দেবে পরম স্নিগ্ধ এক মৃত্যু।